সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি হেলিকপ্টারের ভিডিও। বাংলাদেশের একজন তরুণ উদ্যোক্তা একটি হেলিকপ্টার নির্মাণ করেছেন এবং হেলিকপ্টারটা বেশ সুন্দর ঘুরছে, বাতাস দিচ্ছে দেখতে পাচ্ছি। আসলেই কি হেলিকপ্টারটা উড়তে পারবে? এটা আমার মতন আপনাদেরও প্রশ্ন মাথায় ঘুরছে যে হেলিকপ্টারটা কি উড়বে? আমার মনে হচ্ছে কিন্তু হেলিকপ্টারটা উড়বে না। কিন্তু যদি এটা উড়তে পারে তাহলে কিন্তু একটা দারুণ একটা সফলতা হবে তরুণ উদ্যোক্তা হিসেবে এবং এত কম মূল্যে একটা হেলিকপ্টার নির্মাণ বেশ অবাক করা এই বিষয়টা। আসুন পাশাপাশি আরও একটা ভিডিও দেখব যে হোমমেড হেলিকপ্টার আসলে কি উড়ে কিনা। আপনারা একটা জিনিস খেয়াল করুন, এই হেলিকপ্টারটির বডি ডাইমেনশনটা দেখুন, স্ট্রাকচার দেখুন এবং এটা কতটা লেস ওয়েট একটা স্ট্রাকচার এবং এটার পাখার শক্তি দেখুন এবং এটার ইঞ্জিনের শক্তি দেখুন, কি পরিমাণে পাওয়ার দিচ্ছে এবং পাখাটা ঘুরছে। একটা আকাশে ওড়ার পরে যেহেতু একটা লেস পাওয়ার লাগে, কিন্তু ওড়ার সময়টা কিন্তু সবথেকে বেশি পাওয়ারফুল, সবথেকে বেশি পাওয়ার দরকার। সেই হিসাব করলে কিন্তু এই যে আমাদের বাংলাদেশি তরুণ উদ্যোক্তা হেলিকপ্টারটা তৈরি করার চেষ্টা করছে, তিনি একটি ১৫০ সিসি মোটরসাইকেলের ইঞ্জিন দিয়েছেন। এই ইঞ্জিনটা কি আসলে কি অতটা পাওয়ার উৎপন্ন করতে পারবে? আমার মতন আপনারও এটা প্রশ্ন। এটা আসলে এই ইঞ্জিনটায় আমার মনে হয় না সম্ভব তিনি হেলিকপ্টারটা আকাশে উড়াতে পারবেন। দেখুন তিনি এই হেলিকপ্টারটিতে ইউজ করেছে স্টেইনলেস স্টিলের পাইপ, যেটা বেশ হিউজ পরিমাণে ইউজ করেছে। এটার ওজন অত্যাধিক ওজন আমার মনে হচ্ছে এবং ফুয়েল হিসাবে এখানে আছে হলো অকটেন। সাধারণত হেলিকপ্টার যানগুলোতে ইউজ করা হয় ডিজেল বা কেরোসিন টাইপের জিনিস ইউজ করে আমি যতটুকু জানি। তরুণ ভাইটি তিনি বলতে চাচ্ছেন যে তার হেলিকপ্টারটি প্রায় ১ লিটার অকটেনে আধা ঘন্টা উড়বে এবং এটির স্পিড হবে হলো ঘন্টায় ৩৫০ কিলোমিটার। বিষয়টা সত্যিই অবাক করা। আদতেও কি এটা সম্ভব যদি আকাশে উড়ে? দেখুন পাশাপাশি যেই ভাইটি তার হেলিকপ্টারটা উড়ালো, সেটার পাখার ঘোরার শক্তি দেখুন। আপনার এটার সাউন্ড শুনলেই বুঝতে পারবেন যে এটা কতটা পাওয়ার দিয়ে ওড়ার ট্রাই করছে এবং উড়তে পেরেছে। সাথে, সাথে আরও একটা দেখাচ্ছি। সেই ভাইও কিন্তু হেলিকপ্টার তৈরি করেছে এবং তার হেলিকপ্টারটার ইঞ্জিনের শক্তি কিন্তু আমাদের বাংলাদেশি তরুণ উদ্যোক্তার হেলিকপ্টারের মোটরসাইকেলের ইঞ্জিনের থেকে বেশি। তাহলে আমি তাকে ডিক্রিজ করব না, আমি তাকে অনুপ্রাণিত করব। তিনি আরও গঠনশৈলী এবং গঠনমূলকভাবে তার হেলিকপ্টারের প্রজেক্টটা এগিয়ে নিয়ে যাক এবং হেলিকপ্টারটা আকাশে উড়ুক, আমি এটা চাই। কিন্তু আদতে মনে হচ্ছে না তার হেলিকপ্টারের ডিজাইন এবং ইঞ্জিন সেটআপ এবং যেটা করেছে এই রেশিওতে হেলিকপ্টারটা উড়বে না। তিনি যদি উড়াতে চায়, এরকম কিন্তু কেস আছে। ইন্ডিয়ার একটা রাষ্ট্রের এরকম একটা কেস দেখেছি, সে কিন্তু স্পট ডেড হয়ে গেছে। আশা করি তিনি আরও সুন্দরভাবে আরও গবেষণা করে হেলিকপ্টারটা টেস্ট রানের জন্য যাবে। তিনি কিন্তু হুট করেই ভাইরাল হওয়ার আশায় যেন হেলিকপ্টারটা ফ্লাইং করার চেষ্টা না করে, কেননা অন্যথায় কিন্তু এটা কিন্তু ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। এটা কিন্তু মৃত্যু ঝুঁকি আছে। তো ভাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর ভাইয়ের জন্য একটা শুভ কামনা দিয়ে যাবেন।